ছিল যে ডালে, সেই ডালটা ছিল আমাদের এই করম ডাল। তো সেই করম ডালের তার ভবনভবনী ওরা বাসা ছিল, সেই বাসা ভেঙেছিল বলে তার অভিশাপ হয়েছে, সে সন্তানের মুখ দেখতে পাবে না। তখন খবরটাই জানাবো। তো এইভাবে গিয়ে আরো কিছুটা গেছে, সেখানে দেখছে ঘোড়া চলছে। তো বলছে যা মুখ তো খেতে পেলাম না, কিছুই খাওয়া হলো না, তাহলে এখন অনেক ঠকে গেছি, আমি তাহলে ঘোড়াটাই ধরে হলো পূজা করবো, তাতে সে কতটা ফল পেল, 7 রাজার ধন পেয়ে গেল। এখন সেইটা কি করে বয়ে নিয়ে যাবে তার চিন্তা। তো যা হাতির কাছে আসলো, খুব কষ্ট লাগছে বইতে তার। তখন হাতি বললে আমার কি খবর হলো, বলছে তোমাদের যে মূল হাতি আর হস্তিনী, এই দুটো জিনিস বামন গোষ্ঠীকে দান করতে হবে, তাহলে